হ্যালো বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, পশ্চিমবঙ্গে 15 ফেব্রুয়ারি পর্যন্ত বাতিল একাধিক ট্রেন। তো বন্ধুরা, বিপদে পড়ার আগে কোন কোন ট্রেন বাতিল করা হলো এবং কটা ট্রেন বাতিল করা হলো বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই নতুন নতুন ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আবার একাধিক ট্রেন বাতিলের ঘোষণা করলো রেল। আগামী 15 ফেব্রুয়ারি পর্যন্ত দূরপাল্লার বেশ কয়েকটি ট্রেনকে ইতিমধ্যেই বাতিল করা হয়েছে। জানা গিয়েছে যে পূর্ব মধ্য রেলের ধানবাদ ডিভিশনে চলতি মাসের 15 তারিখ পর্যন্ত কাজ চলবে, যে কারণে আগামী রবিবার অর্থাৎ 6 ফেব্রুয়ারি থেকে সর্বমোট 8টি দূরপাল্লার ট্রেন বাতিল করে দিয়েছে পূর্ব রেল। তাই দূরপাল্লার যাত্রী শুরু করার আগে এখনই জেনে নিন বাতিল হওয়া ট্রেনগুলির তালিকা। তো বন্ধুরা, কোন কোন ট্রেন বাতিল করা হলো চলুন জেনে নিই। জব্বলপুর হাওড়া শক্তিপুঞ্জ এক্সপ্রেস আগামী 6 ফেব্রুয়ারি থেকে 13 ফেব্রুয়ারি পর্যন্ত বন্ধ থাকছে এই ট্রেনটি। হাওড়া জব্বলপুর শক্তিপুঞ্জ এক্সপ্রেস আগামী 8 ফেব্রুয়ারি থেকে 15 ফেব্রুয়ারি পর্যন্ত বন্ধ থাকছে এই ট্রেন চলাচল। আমদাবাদ কলকাতা এক্সপ্রেস আগামী 9 ফেব্রুয়ারি বন্ধ থাকবে এই ট্রেন। কলকাতা আমদাবাদ এক্সপ্রেস আগামী 12 ফেব্রুয়ারি বন্ধ থাকছে এই ট্রেন। কলকাতা মাদার এক্সপ্রেস আগামী 10 ফেব্রুয়ারি বন্ধ থাকছে এই ট্রেন চলাচল। মাদার কলকাতা এক্সপ্রেস আগামী 7 ফেব্রুয়ারি বন্ধ থাকছে এই ট্রেন। হাওড়া ভোপাল এক্সপ্রেস আগামী 7 ফেব্রুয়ারি বন্ধ থাকছে এই ট্রেন পরিষেবা। ভোপাল হাওড়া এক্সপ্রেস আগামী 9 ফেব্রুয়ারি বন্ধ থাকছে এই ট্রেন চলাচল। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।